আজকে কি রান্না আছে গো? আজকে রান্না দাঁড়া দেখি, অনেকদিন পর দেখাচ্ছি আজকে রান্না। কেন বলতো, তুই তো কলেজ চলে যাস আর থাকিস না, সেইভাবে দেখানো হয় না। এখানে ভাত পেঁপে সেদ্ধ দিয়েছি। আচ্ছা, এটা ওই একটু মাছের চপ আছে, ডিমের চপ আছে, এটা কেনা। এখানে আছে বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, একটু পেঁয়াজ কাটা আছে। এটা হচ্ছে ঢ্যাঁড়স বড়ি বেগুন মাছের ডিম দিয়ে টক, এই হয়েছে। আর এখানে আছে দাঁড়া দেখাই, এই যে একদম লাল লাল ঝোল করেছে, পাতলা করে ঝোল করেছি আজকে। অনেকদিন পর চিকেনে মানে এরকম পাতলা ঝোল হয়েছে। তো এই রান্না হয়েছে, ব্যাস।